Assalamualaikum. Hello everyone. How are you all today? I hope you're all fit and fine today. Yes, a Yes, very miss. yes, a very, Yes, very good miss. evening to you all. Yes, miss. Yes, miss. How are you doing today? Yes, Hi, good how are you? Good evening to you. How are you, miss? Okay, I'm fine, Alhamdulillah. And welcome to my class at Liaquat Kids English School. So this is class for 1 to 2, batch number 6. Okay, yes, very good. Okay, so let's get started with our class now. And let's get to know what we are going to learn in our slides. Okay, first of all, let's get introduced to a new student here today. Okay, I can see a new face here. Her name yes, is Israt Jahan Ashfi. Israt Jahan Ashfi. Can you unmute yourself? Baby, unmute her. Unmute yourself. Hello. Yes, ma'am. Yes, ma'am. Okay, after he okay, Israt, hi. Let me give my introduction to you all. And hoche tumar introduction to dibe, okay? Introduce yourself to everyone. Okay, my name is Tahmina Imam. Okay, tarpor bolbe kon school e poro, kon class e poro, seta bolbe. Okay, jemon I read in class 1 or 2 jetai. My school's name is J school e poro, she school e nam bolbe. Okay, okay, Israt Jahan bolo. My name is Israt Jahan. Okay, with school. Okay, ikto loud bolo, baby, ikto loud bolo. Bolo, my name is Jore bolo. My name is Israt Jahan Ashfi. Very good. Ha, tarpor? My name is Rofiqul Islam School and College. Very good. Then? I read in class 1. Okay. My age is 7 plus. Okay, thank you so much. So say hello to everyone. Israt, shobai ke hello bolo. Wave your hands and say hello. Yes. Okay, shobai ekhon amra welcome janai. Welcome, Israt. Welcome. Yes, say welcome, Israt. Welcome. Okay. Okay, Israt, bolo well, bolo to thank you, bolo na. Israt, shabai tomake welcome janiyeche. Say thank you to everyone. Jore bolo dao. Bolo dao, Israt. Unmute yourself, unmute yourself and say thank you to everyone. Thank you to everyone. Yeah. Oh, very, very welcome. Ikto hasho, baby Israt. Ikto hasho. Give a smile. Give a smile. Very, yes. Very welcome. Yes. Ei to shundor lagche, mashallah. Ikto hashi diye thakba. Ekhane keo tomake boka dicche na, okay? Just smile. Give a smile. Dekho miso hashi. Shobai hashbo, khushi thakbo, okay? Acha, ar porashona korbo. Okay. I'm going to show my slides now. Okay. So let's see what we are going to learn today. So today we are going to learn about finger names, what our fingers are called. Then we will have some conversation practice, comprehension, then conversation practice, and then a riddle. Fingers name, some sort of conversation practice, then a comprehension practice, then a riddle. So that's all for today. So. What is this called? Ma'am, thumb. Yes, it's called thumb. Yes. And what this is called? Index. Yes, very good. Does everyone know about that? Eta ke thumb bole, eta ke index bole. Do we all know about that? I guess so, no. Okay, so I'm going to show you now that one. Okay. So can everyone see my slides here? Yes, miss. Okay.
So these are the fingers name. No, not now. Fingers name likhte hobe na. We will just practice it. Okay. Age amra shikhe nibo. What does that call? Tarpor amra seta hocche. Okay, this is called thumb. This is called thumb. Amra thumb take kibhabe spelling korbo? T H U M B. Thumb. Thumb. Amra thumb bolbo na. Thoyer uchcharon korbo na. Itake slowly bolbo. Thumb. Thumb. এতে দেখো জিব আমার দাঁত আর জিব্বা লাগতেছে thumb thumb ঠিক আছে thumb okay this one is called index finger index finger I N D E X index finger F I N G E R finger index finger this is called index finger can I say who wants to say Zion Wafi Zion Wafi wants to say it you want to read it out yes me okay okay yes. Thik ache acha thik ache pore shona with the spelling poro eta poro h u m b thumb no no spell the word No, no, spell the alphabets correctly. T-H-U-M-B, thumb. No, no, not thumb, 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 yes. thumb, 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 okay, Israt, shabai ikto silent thaki, shabai ikto silent thaki, Israt kotha bolbe, Israt, G ma'am. Okay, Israt, say thumb. Thumb. Bolo? Yes, very good. What is this finger? Index. Yes. Acha, ami ekbar bole nei. Okay, this one, the middle one. This is called middle finger. Middle finger. Dekho shobar majkhane ei angulta tai na? Shobar majkhane ki ei angulta tai etake bola hoy middle finger. Show me everyone where is your middle finger? Show me that. Yes, middle finger. M I double D L E. Middle. Middle finger. Finger. F I N G E R finger. Okay, this one. Dekho, etake bole hoche ring finger. Etake bole ring finger. Thik ache, etate shobai dekhba ei je dekho wedding e shobai etate ring pore, tai na? Hoche jader jader hoche biyer moddhe shobai ekhane ring pore. Tai etake bole ring finger. Yes, this is called ring finger. Eta ki R I N G ring finger F I N G E R ring finger আর এটা এটা কে বলতে পারবে this is this has a sweet name আমরা বলি তো কি বলি pinky promise তাই না আমরা বলি কি pinky promise করলাম তোমার সাথে আমার pinky promise ঠিক আছে এটাকে বলে pinky finger pinky pinky okay এটাকে আমরা কিভাবে spell করব P I N P P you can to P bolbana you can to P bolbana okay P P papa P P bolo papa Israt Israt papa bolo to papa say papa pa yes papa Yes, very good. Israt bolo ebar. Papa bolo. Papa. Israt, baby bhoy paor kichu nai. Bolo. Bhul hole somoshya nai. Don't worry. Say it. Unmute yourself and say it. Papa. Unmute hoye nao, baby. Ha. Eta ki Ryan bolchila. Papa. Yes, miss. Yes, very good. Amra kibhabe P ta ke uchcharon korbo? P. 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 P.
I N K. K. Y. Pinky. Pinky. Okay. Acha, ebar shobai ekshathe boli, thik ache? Who is H here? I'm going to just remove. আমি স্ক্রিন অফ করে দিয়েছি আই উইল জাস্ট সে ইট আউট সবাই আমার সাথে সাথে বলবে হোয়াট ইজ দ্যাট হোয়াট ইজ দ্যাট থাম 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 না থয়ের উচ্চারণ করবে না থয়ের উচ্চারণ করবে না ইট উইল বি থাম থাম এতে দেখো জিব্বাটাকে আগে নিবা আর দাঁতের সাথে লাগাবা থাম থাম বলো থাম আমি কাউকে জিজ্ঞাসা করি কে বলতে পারে ওকে আমাকে হামিম বলবে হামিম Yes, this. Baby, bolo, what is this finger? What is this one? This one. Dekhte pachho? Dekhte pachho? Ring finger. Ring finger. Very good. Thank you, Hamim. Ebar Zion bolbe. Zion, what is this? Thumb. Yes. Amra shobai boli na thumbs up. এটা কে বলে এর জন্য এটাকে থাম্ব আর এই যে আপ থাম্বস আপ ইয়েস দ্যাট ফিঙ্গার নেম ইজ ইনডেক্স ফিঙ্গার নো জায়ান আই ডোন্ট সে ইট টু সে ওকে মিনার বলবে মিনার হোয়াট ইজ দিস ফিঙ্গার হোয়াট ইজ দিস ওয়ান পিঙ্কি ইয়েস ইটস আ পিঙ্কি ভেরি গুড এবার বলবে অন্নয় অন্নয় হোয়াট ইজ দিস ফিঙ্গার আচ্ছা সবাই এবার হাতের ছাপ দিয়ে হাত আঁকো সবাই রাইট ইট ডাউন হ্যাঁ হাতের ছাপ দিয়ে হাত আঁকো খাতায় খাতায় আঁকো খাতায় সবাই খাতায় আঁকো আমি এখন স্ক্রিন শেয়ার করছি সবাই এগুলো নাম গুলো লিখে ফেলো সুন্দর করে রাইট ইট ডাউন ইন ইওর কপিস আদিয়ানো আঁকেছে ভেরি নাইস আমাদের হাতে ছাপ আঁকবো হ্যাঁ হ্যাঁ হাতে ছাপ ইউ উইল হ্যান্ড হ্যান্ড প্রিন্ট প্রিন্ট ইওর হ্যান্ডস ইন ইওর কপিস ড্র দা হ্যান্ড ইন ইওর কপিস ওকে দেখি ইসরাত তো তাহলে আজকে ফার্স্ট হয়ে গেছে ইসরাত ভেরি গুড তোমাকে কয়টা স্টার দিব বলো ইসরাত কয়টা স্টার নিবে একদম একটা স্টার নিবে শুধু আচ্ছা ঠিক আছে তোমাকে আমি একটা স্টার দিয়ে দিচ্ছি যাও তোমাকে বেশি দিচ্ছি 1 2 3 4 5 স্টার পেয়েছো ভেরি গুড জব ভেরি গুড জব ইয়েস ইউ হ্যাভ ডান আ গ্রেট জব ভেরি গুড এবার আদিয়ানও করেছে তাই না আদিয়ান আদিয়ানও এঁকেছে ভেরি গুড আদিয়ান কে বলো আই হ্যাভ ডান বলো আই হ্যাভ ডান সবাই বলবে করার শেষে কি বলবে আই হ্যাভ ডান ভেরি গুড
I have done. Very good, Aido. Umme Mahima Manha, are you done with the writing? Yes, yes, please. Okay. Please, I have done. Very good, very good. Miss Amal Lekha Hoyni. Miss Amal Lekha Hoyni. Miss, I have done. Why so late, baby? Tartari koro hate lekha. Baba jachen na mobile ta niye lagbe mobile. I have done. Isra jan ananna spelling gulo shike felo. Just memorize the spellings. Spellings gulo mukhusto kore felo. Okay? Ma'am, I have done. Very good. Acha, thik ache. Okay. So, ma'am, I have done. Okay, thank you. Thank I you, have everyone. Done. Thank Means you. I have done. Okay. Okay, thik ache. Ami tahole ekhon next slide e chole jacchi. Ajke amra kichu conversation practice korbo, okay? Shobar sathe kibhabe kishe nitun niye jiggesha korte hoy, amra sheigulo shunbo ajke, thik ache? Shikhbo. Thik ache? Okay. এই যে দেখো আজকে আমরা এই কোশ্চেন গুলো শিখব যে কোনটা দিয়ে কি জিজ্ঞাসা করে আমরা সেগুলো শিখব ওকে দিস আর কনভারসেশন প্র্যাকটিস ওকে প্রথমে হোয়াটস ইওর অ্যাড্রেস হোয়াটস ইওর অ্যাড্রেস মানে তোমার ঠিকানা কি হোয়াটস ইওর অ্যাড্রেস তোমার বাসার ঠিকানা কি আমি ক্লাস থেকে বেরিয়ে গিয়েছিলাম ওকে আজুয়া সমস্যা নেই এটা মাত্র শুরু করেছি বেবি ইটস ওকে আচ্ছা What's your address? মানে তোমার ঠিকানা কি? তাহলে তুমি উত্তরে কিভাবে বলবে? My address is যে যেখানে থাকো তার রোড নাম্বার, হাউস নাম্বার বা হচ্ছে সাভার, ঢাকা যেখানেই থাকো, খুলনা, সিলেট, চট্টগ্রাম, wherever you live just say that. Miss, আপনি যে সাভার বলেছেন না? সাভার is my auntie's house. Okay baby, it's okay. আচ্ছা তাহলে আমরা হোয়াটস ইওর অ্যাড্রেস দিয়ে যদি কোশ্চেন করি তাহলে কি উত্তর পাবো না এটা লিখতে হবে না মিনার বেক ইউ ডোন্ট হ্যাভ টু রাইট ইট জাস্ট আমার সাথে সাথে কনভারসেশন সবাই প্র্যাকটিস করবে ওকে তাহলে কেউ যদি জিজ্ঞেস করে তোমার বাসার অ্যাড্রেস কি ওইটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো হোয়াটস ইওর অ্যাড্রেস কিভাবে বলবো হোয়াটস ইওর অ্যাড্রেস কিভাবে বলবো আবার বলো My address is house number 33, road number 22, Shavar Dhaka or Kilgao Dhaka or Hoche Kilgao Chitang, whatever, wherever you live, just say the place name, okay? না এগুলো লিখা লাগবে না বেবি এটা জাস্ট আমরা মুখে প্র্যাকটিস করব বলা কিভাবে জিজ্ঞেস করতে হয় সেগুলো ইংলিশে শিখব এবং উত্তরে শিখব ঠিক আছে বাসায় তোমরা নিজেরা লিখবা বাট এখন আমরা এটা বলা প্র্যাকটিস করব ঠিক আছে আচ্ছা তাহলে আমরা কিভাবে বাসার ঠিকানা জিজ্ঞাসা করলে কিভাবে বলবো হোয়াটস ইওর অ্যাড্রেস আর কেউ যদি উত্তরে বলে তাহলে কিভাবে বলতে হবে My address is আচ্ছা রেশব বলো তো যদি আমাকে জিজ্ঞাসা করতে হয় তোমার ঠিকানা কি তাহলে কিভাবে জিজ্ঞাসা করব What's your address
Very good. আচ্ছা মাহিমা এখন উত্তরে আমাদের কিভাবে বলতে হবে? My address is Islampur Cox Bazar. Yes, সবাই সবার বাসার ঠিকানা বলবে. Very good. এবার এবার হচ্ছে আমরা next question. My address is Uttara. ওকে ঠিক আছে. My address is Uttara. আচ্ছা ঠিক আছে. সবাই সবার অ্যাড্রেস বলবে. হ্যাঁ ঠিক আছে. সমস্যা নেই. Miss, my address is Borga. ওকে ঠিক আছে. My address is Borga. আচ্ছা ঠিক আছে. ওকে. বর্গা কি জিনিস নাকি বড় গাও কোনটা? বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ জেলার নারায়ণগঞ্জ উপজেলায় বরপায় থাকি আমরা. আচ্ছা ঠিক আছে. So your village name is Borpa and district name is what? তোমার জেলা কি যেন বললা? রূপগঞ্জ. ও রূপগঞ্জ. আচ্ছা ঠিক আছে. Yes, এখানে কি সাইড মানে এখানে 60 নাম্বার হোম লেখা যায় নাকি হাউস? হাউস নাম্বার লিখতে হবে, হোম নাম্বার না. ইউ উইল হ্যাভ টু রাইট হাউস নাম্বার, দেন রোড নাম্বার যদি থাকে, দেন রোড নাম্বার, তারপর হচ্ছে তোমাদের শহরের নাম এন্ড জেলার নাম. ঠিক আছে, লাইক দিস, হাউস নাম্বার এত, রোড নাম্বার এত, দেন দ্য ভিলেজ. যেমন ধরো আমরা এখন যদি বলি যে আমাদের ধানমন্ডি ঢাকা, লাইক দিস. ওকে ওকে আচ্ছা ঠিক আছে. তাহলে এখন আমরা নেক্সট কোয়েশ্চনে যাচ্ছি. হ্যাভ ইউ গট আ পেট, মানে হচ্ছে তোমার কি কোনো পোষা আছে, মানে পোষা কোনো পাখি প্রাণী অর সামথিং. যেমন অনেকে কুকুর পালে, অনেকে বিড়াল পালে, অনেকে পাখি পালে, অনেকে মাছ পালে. হ্যাঁ মাছও পালে. হ্যাঁ ওকে ভেরি গুড. যেমন অ্যাকুয়ারিয়ামে অনেকে মাছ, অনেকে সেটাও করে. ওকে হ্যাঁ, কেউ যদি বলে যে তোমার কোনো পোষা আছে তাহলে আমরা কিভাবে বলবো? হ্যাভ ইউ, হ্যাভ ইউ, হ্যাভ ইউ গট আ পেট, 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 মানে হচ্ছে তোমার পোষা কি আছে কিনা. যদি বলো আছে তাহলে লিখবে ইয়েস আই হ্যাভ, যদি বলো নেই তাহলে বলবে নো আই হ্যাভেন্ট, যদি বলো আমার আছে তাহলে বলবে ইয়েস আই হ্যাভ, যদি বলো নেই তাহলে বলবে নো আই হ্যাভেন্ট. ঠিক আছে, আমরা পোষা প্রাণী আছে কিনা সেটা কিভাবে জিজ্ঞাসা করব? হ্যাভ ইউ গট আ পেট, হ্যাভ ইউ গট আ পেট, সবাই সাথে সাথে বলি, সবাই সাথে সাথে বলি, হ্যাভ ইউ গট আ পেট, হ্যাভ ইউ গট আ পেট, আচ্ছা তার মানে আমার কোন কিছু আছে বোঝালে আমি, হ্যাভ ইউ গট আ পেট, ভেরি গুড. আচ্ছা এবার এবার আমরা জানি যখনই আমাদেরকে কোনো প্রশ্ন করা হবে যে তোমার কিছু আছে কিনা, তোমার এটা আছে কিনা, ওইটা আছে কিনা, সবসময় হ্যাভ হ্যাভ শব্দটা ইউজ করবা. এইচ এ ভি ই, এই হ্যাভ কথাটা রাখবা. ঠিক আছে, হ্যাভ ইউ দিস, হ্যাভ ইউ দ্যাট, হ্যাভ ইউ গ্রিন ব্যাগ, হ্যাভ ইউ রেড ব্যাগ, হ্যাভ ইউ রেড কার. যদি বলো কোনো কিছু আছে দিয়ে কোয়েশ্চেন করলে আমরা হ্যাভ ইউ দিয়ে করব. ঠিক আছে, ওকে. আমরিন রওশন, ক্যান আই গো টু ড্রিঙ্ক ওয়াটার? ইয়েস ইউ ক্যান বেবি, ইউ ক্যান. আচ্ছা এবার আমরিন রওশন বলবে. আমরিন রওশন বেবি, আমরা যদি জিজ্ঞাসা করি যে তোমার পোষা আছে কিনা তখন আমরা কিভাবে বলবো? Have you got শুধু আমরিন রওশন বলবে, শুধু আমরিন রওশন বলবে.
Amrin Roshan, bolo. Amrin Roshan, unmute yourself, baby. Have you got a pet? Very good. Have you got a pet? Okay, ebar amake after Zahra, Noha, answer korbe. Noha, answer koro to amra kibhabe answer korbo tokhon? Jodi boli hain, ache tahole kibhabe answer korbo? Ma'am, I am going to washroom. May I go to washroom, baby? May I go to washroom? I have. Bolo, yes, I have. Very good. Abar bolo. Yes, I have. Very good. Ebar dharo, ebar lubaba bolbe. Lubaba, jodi amar posha prani na thake, tahole ami kibhabe bolbo? Posha kichu na thakle? I have. Bolo? No, I haven't. No, I haven't. Bolo? Bolo? Lubaba, bolo? Unmute yourself, baby. Unmute yourself. No, I haven't. Haven't na? Haven't. Boyer moto uchcharon hobe. Haven't. Haven't. Yeah, very good. Acha, thik ache. Okay, tale Azwa Ahmed. Yes, ma'am. Okay, tale ami jodi question kori je, have you got a pet? Tumi kibhabe answer korbe? Jodi boli ache, tale kibhabe answer korbe? No, I have. Haven't. No, I haven't. No, I haven't. Okay, shabai amar shate shate bolo. Have you got a pet? Shabai bolo. Have you got a pet? Okay, acha. Ebar shabai bolbe je hocche amar nei. Tahole no, I haven't. No, I haven't. Bolo. No, I haven't. Ebar bolo. Yes, amar ache. Yes, I have. Okay, acha, thik ache. Ebar amra next question e jacchi. May I go to washroom? Yes, you can go to washroom. Yes, you can. Ma'am, I may go to washroom? Yes, you can, baby. Miss, I go to washroom? Why is everyone going to washroom now? Okay, you can. Okay, tapar amader next question hoche, what is your telephone number? What is your telephone number? Mane tumar telephone number ki ba mobile phone number ki? What's your telephone number? Ki diye question korle? Ki diye question korle? Amla what use korbo? Amra to shikhechi tai na? What ortho ki shikhechilam na? What ortho ki? When ortho kokhon? Where ortho kothay shikhechilam tai na? Mone ache? Yes, miss. Amar boye ache. Yes, miss. Acha. Ebar tale bolo je ami likhechilam. Okay. Acha. তাহলে what's your telephone number মানে তোমার telephone number কি তাহলে আমরা উত্তরে বলবো হচ্ছে my telephone number is যেহেতু your দিয়ে question করেছে আমরা উত্তর দিব my দিয়ে ঠিক আছে what's your telephone number মানে তোমাকে question করছে what's your telephone number is my telephone number is 1 2 3 4 5 okay তাহলে কেউ যদি কোয়েশ্চেন করে তোমার টেলিফোন নাম্বার কি তাহলে আদিয়ান কিভাবে কোয়েশ্চেন করবে আদিয়ান আনমিউট ইয়োরসেলফ ইয়েস মিস ওকে কাউকে যদি তুমি কোয়েশ্চেন করবে যে তোমার টেলিফোন নাম্বার কি ওটা ইংলিশে কিভাবে কোয়েশ্চেন করবে হুম
my ma'am ami ekto bolbo shron number is no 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 question korchi tomake question korte bolchi adiyan koru guardian korbe ekto bolbo shronjon acha thik ache shronjon tumi answer practice koro ami oke question bolte bolchi okay acha adiyan question koro shronjon ke question koro je tomar telephone number ki ta english e question koro kibhabe korbe my telephone number is না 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 কোয়েশ্চেন কর প্রশ্ন কর হোয়াটস ইওর টেলিফোন নাম্বার তোমার টেলিফোন নাম্বার কি সুরঞ্জন কে জিজ্ঞাসা কর হোয়াটস ইওর টেলিফোন নাম্বার জিজ্ঞাসা কর আদিয়া সুরঞ্জন হোয়াটস ইওর টেলিফোন নাম্বার এভাবে জিজ্ঞাসা কর 765 না না বেবি তোমাকে বলছি প্রশ্ন করতে সুরঞ্জন কে প্রশ্ন কর হোয়াট ইজ ইওর টেলিফোন নাম্বার হ্যাঁ হ্যাঁ এভাবে হ্যাঁ বলো সুরঞ্জন কে বলো সুরঞ্জন হোয়াটস ইওর টেলিফোন নাম্বার আদিয়ান এভাবে বলো মাই টেলিফোন নাম্বার ইজ তোমার পাশে কে আছে আদিয়ান তোমার পাশে কে আছে ধরে বলো তোমাকে প্রশ্ন করতে বলছি তোমাকে উত্তর দিতে বলি নাই বলছি প্রশ্ন করতে আচ্ছা ঠিক আছে জায়ান করো জায়ান জায়ান সুরঞ্জন কে কোশ্চেন করো জায়ান হোয়াট ইজ ইওর টেলিফোন নাম্বার ইয়েস ভেরি গুড এবার সুরঞ্জন উত্তর দাও মাই মাই টেলিফোন নাম্বার ইজ 01 পুরো বলার দরকার নাই জাস্ট 1 2 3 4 5 বলো তাহলেই হবে নাম্বার বলার প্রয়োজন নাই 01 দ্যাট ইজ ভেরি ইজি টু কোশ্চেন হ্যাঁ ওকে ঠিক আছে এবার এবার রাইট ক্যান ইউ ডু ওয়াশরুম ইয়েস ইউ ক্যান আচ্ছা ঠিক আছে এবার নেক্সট কোশ্চেন বলছি এটা হচ্ছে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড মানে তোমার প্রিয় বা হচ্ছে সবচেয়ে কাছের বন্ধুকে হু অর্থ হচ্ছে কে দিয়ে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড তোমার সবচেয়ে ভালো বন্ধু আমি কি এটা অ্যানসারটা বলতে পারি না না বেবি বলার দরকার নেই আমরা এখন শিখছি ঠিক আছে যে কিভাবে কোশ্চেন করব ধরো তুমি তো উত্তর বলো সব সময় তো আমরা উত্তর বলি কিন্তু আমরা কোশ্চেন কিভাবে করতে হয় সেটাই তো শিখলাম না তাই না আগে তো শিখবো তারপর আমরা উত্তর দিতে আরো সহজ হবে আচ্ছা তাহলে কেউ যদি কোশ্চেন করে যে তোমার সবচেয়ে কাছের বন্ধুকে বা তোমার ভালো বন্ধুকে তাহলে তুমি কিভাবে বলবে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড কিভাবে বলবে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড হ্যাঁ সবাই একসাথে বলি আদিয়ান বলো ইসরাত বলো Who is your best friend? Who is your best friend? My best friend is My best friend আচ্ছা কেউ যদি কোয়েশ্চেন করে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড আমরা উত্তরে দিব মাই বেস্ট ফ্রেন্ড ইজ হ্যাঁ তোমরা অনেকে ঠিক বলেছো মাই বেস্ট ফ্রেন্ড ইজ বলে উত্তরটা দিতে হবে ভেরি গুড আচ্ছা এবার আমাকে কোয়েশ্চেন করে শোনাবে হচ্ছে অনয় অনয় তুমি ইংলিশে প্রশ্ন করো যে তুমি পুরো ঘুমে ভরে গেছে আসবি কে কিছু জিজ্ঞেস করেন আসবি আচ্ছা সবার কাছে আসবে ও আচ্ছা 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 ইসরাত এই যে সবার সাথে সাথে বলো দেখো সবাই বলা প্র্যাকটিস করতেছে বসে থাকবা না ঠিক আছে মিস ধরি নাই সেজন্য বসে থাকবা না বলা প্র্যাকটিস করতে থাকবা দেখো জায়ান ওয়াফি তারপর আদিয়ান সবাই কিন্তু বলতেছে তুমিও বলতে থাকবা মিস আমি একসাথে সব বলতে চাই সব কোশ্চেন আনসার আচ্ছা ঠিক আছে বলবে ওকে ওকে জাহান আচ্ছা আশফি বলো আচ্ছা কোশ্চেন করো তুমি মাহিমাকে কোশ্চেন করো বলো মাহিমা হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড এভাবে কোয়েশ্চেন করো বলো বলো একটু জোরে বলো বেবি ওকে মাহিমা তুমি শুনেছো ও অনেক স্লো বলেছে একটু জোরে কথা বলতে হবে বেবি friend is my best friend Mihi. is
আচ্ছা ওর নেটে মনে হয় প্রবলেম দিচ্ছে। আচ্ছা আমি শুনেছি। আচ্ছা বলো এখন উত্তর বলো কিভাবে দিবে মাহিমা। আচ্ছা ইসরাতি উত্তর বলে দাও। মাই বেস্ট ফ্রেন্ড ইজ মিহি। ওকে ঠিক আছে। আচ্ছা তাহলে কেউ যদি জিজ্ঞাসা করে তোমার প্রিয় বন্ধুকে বা সবচেয়ে কাছের বন্ধুকে আমরা কিভাবে করব, মানে ইজ ইয়ার বেস্ট ফ্রেন্ড। হু ইজ ইয়ার বেস্ট ফ্রেন্ড? মাই বেস্ট ফ্রেন্ড ইজ আরিবাবি। ইয়েস ইয়া ভেরি গুড। হ্যাঁ ঠিক বলেছো। কেউ যদি কোয়েশ্চেন করে যে তোমার ফেভারিট বন্ধু বা হচ্ছে বেস্ট বন্ধুকে বা কাছের বন্ধুকে, তুমি বলবে হু ইজ ইয়ার বেস্ট ফ্রেন্ড, তারপর উত্তরে বলবে মাই বেস্ট ফ্রেন্ড ইজ। ওকে আচ্ছা ঠিক আছে। তারপর এবার এবার কোয়েশ্চেন পড়বে হচ্ছে, এরপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে তোমার কোনো ভাই বোন আছে কিনা। হ্যাভ ইউ গট এনি ব্রাদার্স অর সিস্টার্স? ইয়েস আই হ্যাভ আ ব্রাদার্স। ওকে ঠিক আছে রায়ান। হ্যাঁ ইয়েস ইয়েস আই হ্যাভ আ ইয়াঙ্গার ব্রাদার। আচ্ছা ঠিক আছে। ওকে আমরা এবার কোয়েশ্চেন করাটা শিখি আগে, কোয়েশ্চেন করা। মিস আই হ্যাভ আ লিটল ব্রাদার। ওকে ওয়েট জায়ান, ডোন্ট আনমিউট ইয়োরসেলফ। ওকে ইসরাত, ইসরাত এই যে সবার সাথে সাথে দেখো জায়ান কিন্তু সবার আগে আগে বলার ট্রাই করছে, তুমি এভাবে বলবে ঠিক আছে। এই যে দেখো ট্রাই করতে থাকবে, এভাবে বলো হ্যাভ ইউ গট এনি, হ্যাভ ইউ গট এনি, বলো সাথে সাথে বলো। ইসরাত বসে থাকবে না। Have you got any? Very good, Ryan. হ্যাঁ ইসরাত বলো। ইসরাত, ইসরাতের কণ্ঠ পাচ্ছি না আমি। ইসরাত বলো। ইসরাত আসবি, আসবি। হ্যাঁ জি আসবি। বলো হ্যাভ ইউ গট এনি, হ্যাভ ইউ গট এনি, বলো। Have you got any brothers or sisters? Yes. Yes, I am very good. Have you got any brothers or sisters? Okay, সবাই সাথে সাথে বলি, সবাই বলি। আফফান, আমরিন, রওশন, আদিয়ান সবাই বলি। রেশম ওকে। আচ্ছা তাহলে উত্তরে যদি আমরা এই যে এখন তো শিখেছি তাই না, আছে, হ্যাঁ আমার আছে, না আমার নাই, তাহলে এটা উত্তর দেওয়া শিখেছি তাই না। যদি আমি বলি যে হ্যাঁ আমার আছে তাহলে কিভাবে উত্তর দিব? Yes I have. Very good Ryan, very good. আশফি, আশফি কোথায়, আশফি কোথায়? মিস আমাকে সবগুলো প্রশ্নে ধরো, তুমি সবাইকে হেল্প করবে ঠিক আছে। আচ্ছা যদি আমি বলি যে আমার নেই তাহলে আমি কিভাবে উত্তর দিব? I don't have any. No, no, I haven't. No, I haven't. No, I haven't. হ্যাঁ আসবি এভাবে বলো, আসবি। যে দেখো সবাই মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে, এভাবে বলো মিসের সাথে সাথে। নো আই হ্যাভেন, বলো মাথা নাড়াও, মাথা নড়েনি তো আসবি, মাথা নাড়াও। নো আই হ্যাভেন, ইয়েস আই হ্যাভেন। হ্যাঁ ঠিক আছে, যখন আমরা বলবো যে হ্যাঁ আমার আছে তখন আমি বলবো ইয়েস আই হ্যাভ, যদি বলি আমার নেই তাহলে বলবো নো আই হ্যাভেন্ট। ইয়েস ভেরি গুড, এই তো লক্ষ্মী বাচ্চারা। ওকে আচ্ছা এবার আমাদের লাস্ট কোয়েশ্চেন, হোয়াট ইজ ইয়োর ফেভারিট ফুড, তোমার প্রিয় খাবার? মিস আগেরটার মত একদম। মাই ফেভারিট ফুড, এটা তো খুব হোয়াট ইয়োর ফেভারিট ফুড? মাই ফেভারিট ফুড ইজ Cheese, chicken, and watermelon.
ওকে আচ্ছা আমি আরেকবার লাস্ট বার পড়ে দিচ্ছি, সবাই কেয়ারফুলি শুনবে। এবার আমি তোমাদেরকে কোয়েশ্চেন করতে দিব, তোমাকে কোয়েশ্চেন করতে হবে। আমি বাংলাটা বলবো, তোমাদের ইংলিশে কোয়েশ্চেন করতে হবে। ওকে, হোয়াটস ইয়োর অ্যাড্রেস? আমার ঠিকানা কি? মিস আমি সবগুলো কোয়েশ্চেন বলি, অ্যানসার বলি। মিস আমি নাম্বার 1। ওয়েট, আমাকে একবার লাস্ট বার পড়ে নিতে দাও। ওকে, হোয়াটস ইয়োর অ্যাড্রেস? তোমার ঠিকানা কি? মাই অ্যাড্রেস ইজ, তারপর যার যার রোড নাম্বার, বাসা নাম্বার বলবা। হ্যাভ ইউ গট আ পেট? ইয়েস আই হ্যাভ। নো আই হ্যাভেন্ট। হোয়াটস ইয়োর টেলিফোন নাম্বার? মাই টেলিফোন নাম্বার ইজ, যা যা আছে সেটা। হু ইজ ইয়োর বেস্ট ফ্রেন্ড? মাই বেস্ট ফ্রেন্ড ইজ, যার যার বেস্ট ফ্রেন্ড এর নাম বলবে। হ্যাভ ইউ গট এনি ব্রাদার্স আর সিস্টার্স? Yes, I have. No, I haven't. What is your favorite food? My favorite food is burger, sandwich, apple, grapes, whatever you have. Okay? What's your favorite food? What's your favorite food? আচ্ছা, এবার আমি তাহলে দেখি তো কে পারে। Can you question me? I answer it. I want to answer it. Oh, আচ্ছা, you want to answer it? Okay, very good. সুরঞ্জন, আগে সুরঞ্জন বলবে। আচ্ছা ঠিক আছে সুরঞ্জন, মিস এখন বাংলায় বলবো, তুমি ইংলিশে সেটা কোয়েশ্চেন করে শোনাবে। তুমি বলো যে, আচ্ছা তুমি অন্নয়কে জিজ্ঞাসা করো, অন্নয়ের টেলিফোন নাম্বার কি জিজ্ঞাসা করো ইংলিশে। What's your telephone number, অন্নয়? ভেরি গুড সুরঞ্জন, ভেরি গুড, সবাই হাতে ক্লাপ দেয় ওর জন্য। ভেরি গুড, সে কোয়েশ্চেন করতে পেরেছে, ভেরি গুড, ইয়েস। ওকে, তাহলে হোয়াটস ইয়োর টেলিফোন নাম্বার? হ্যাঁ, এখন অন্যায় উত্তর দিবে অন্য। কোশ্চেন এন্ড অ্যানসার। ওকে বেবি, ওয়েট, ইউ আর দ্য সেকেন্ড ওয়ান টু সে। ক্যান ইউ আস্ক মি? ওকে, মাই টেলিফোন নাম্বার ইজ 01। নো নো, ডোন্ট নিড টু টেল দ্য ফুল নাম্বার, জাস্ট সে 1 2 3 4 5। ওকে, জাস্ট সে ইট, ইটস ওকে। ইয়েস, থ্যাংক ইউ অন্যায়। আচ্ছা, এবার জায়ান ওয়াফিকে আমি বাংলা বলছি, তুমি কোয়েশ্চেন করবে। ওকে, তোমার পোষা প্রাণী আছে কিনা এটা আশফিকে জিজ্ঞাসা করো। না না, মিনারকে জিজ্ঞাসা করো, মিনারকে। তোমার পোষা প্রাণী আছে কিনা মিনারকে জিজ্ঞাসা করো। ইউ হ্যাভ এ প্যাট? না না না, কিভাবে করতে হবে? হ্যাঁ, আচ্ছা মিনার বেগ, মিনার বেগ এরটা শুনি দেখি, মিনার বেগ কি বলে। মিনার বেগ, তুমি জায়ানকে প্রশ্ন করো যে তোমার পোষা প্রাণী আছে কিনা, ইংলিশে কোয়েশ্চেন করো। প্রশ্ন করবে, প্রশ্ন, ওকে প্রশ্ন করবে। আমি বাংলা বলেছি না, তুমি ইংলিশে সেটার প্রশ্ন করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে না বেবি। মিস, মিস কথা শুনতে পাচ্ছি না। মিস, নো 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 নো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি হয়েছে? ইয়েস বলো। আচ্ছা আচ্ছা, মিস কোশ্চেন কিভাবে হবে? ডু ইউ গেট এনি টেস্ট? ওয়েট বেবি, ওয়েট। মিস, আচ্ছা ইস, আচ্ছা স্ক্রিনটা একটু আবার শেয়ার করবেন, আমি না একটু স্ক্রিনশট নিব। আচ্ছা স্ক্রিনশট নিও, এখন এটা জরুরি না, আজকে আমরা কোয়েশ্চেন আনসারটা শিখি, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা রেশব কোয়েশ্চেন করো। আচ্ছা ঠিক আছে, রেশব কোয়েশ্চেন করবে। আচ্ছা বলো, কিভাবে কোয়েশ্চেন করতে হবে? তোমার পোষা প্রাণী আছে কিনা কিভাবে কোয়েশ্চেন করব? ডু ইউ হ্যাভ, do you have you got a pet? Have you got a pet?
হ্যাঁ ঠিক আছে হ্যাভ ইউ গট আ পেট হ্যাভ ইউ গট আ পেট ইয়েস আই হ্যাভ আ ফিশ আচ্ছা ঠিক আছে তোমরা সবাই এটা পাঁচবার করে পড়ো সবাই পাঁচবার করে পড়ো আগে কোশ্চেন গুলো তারপর আনসার গুলো আমি আনসার বলি ইয়েস আই হ্যাভ আ ফিশ পেট হ্যাঁ কিন্তু এভাবে শুধু আনসার বললেই হবে না কোশ্চেন করাও শিখতে হবে ঠিক আছে সবাই কোশ্চেন করবে পাঁচবার করে পড়বে দেখি তো সবার মুখ নড়ে কিনা সবগুলো পাঁচবার করে পড়বে দেখি তো কার কার মুখ নড়ছে না কে কে পড়ছে না দেখি মিনার পড়ছে না মিনার প্র্যাকটিস করো সবাই সুন্দর মতো করে প্র্যাকটিস করো হোয়াটস ইওর অ্যাড্রেস মাই অ্যাড্রেস ইজ হ্যাভ ইউ গট আ প্যাট ইয়েস আই হ্যাভ নো আই হ্যাভেন্ট হোয়াটস ইওর টেলিফোন নাম্বার My telephone number is Who is your best friend? My best friend is Have you got any brothers or sisters? Yes, I have. No, I haven't. What's your favorite food? My favorite food is Ashfir muk notche na Ashfi muk practice korte thako Ashfi What's your address? আশফি বেবি এত চুপচাপ কেন কথা বলতে হবে তো না হলে তো পড়া শিখতে পারবে না বেবি আশফি বড় হয়ে কি হতে চায় আশফি বলো আই ওয়ান্ট টু বি এ ডক্টর বলো ইয়েস আচ্ছা ডক্টর হতে হলে তো বেশি বেশি কথা বলতে হবে পেশেন্টদের সবার সাথে কথা বলতে হবে এত কম কথা বললে হবে তাহলে তো পেশেন্ট দৌড়ে পালায় যাবে বলবে না ইসরাত তো কথা বলে না আসবি তো আমার কথা আমার সাথে কথা বলছে না তাহলে আমি চলে যাই তুমি কি চাও এরকম হোক আসবি তুমি কি চাও এরকম হ্যাঁ তাহলে কথা বলো বেবি এই যে সুন্দর করে প্রশ্নগুলো বলো তোমার ফ্রেন্ডসদেরকে তোমার নতুন নতুন ফ্রেন্ডস হয়েছে তুমি বলো কাকে কার সাথে তুমি কথা বলবে হ্যাঁ Miss, I read one question 10 times. You read one question. Each question? Prottekta 10 bar kore pora shesh? Yes, miss. Very good. Achha, thik achha. Tahole ebar dhore dekhi tumi porecho kina. Okay, Zayan, Tasnim ke question korbe. Without seeing it, chok bondho koro. Chok bondho koro. Haan. Yes, miss. হ্যাঁ এবার তুমি তাসনিম কে কোয়েশ্চেন করবে যে তোমার কোনো ভাই বোন আছে কিনা জিজ্ঞাসা করো ইংলিশে হ্যাভ ইউ গেট এনি ব্রাদার্স অর সিস্টার্স না হ্যাভ ইউ গট এনি ব্রাদার্স অর সিস্টার্স ওকে তাসনিম উত্তর দিবে তাসনিম ভেরি গুড জায়ান এই তো হয়ে গেছে ভেরি গুড এবার তাসনিম উত্তর দাও কিভাবে দিবে চোখ বন্ধ করো চোখ বন্ধ ক্লোজ ইউর আইস মিস আই ট্রাই মাই বেস্ট ভেরি গুড ইয়েস নো আই হ্যাভেন্ট সিস্টার নো তাহলে না তাহলে নো বললা কেন তোমার তো বোন আছে তাহলে বলতে হবে ইয়েস আমার ছোট ভাই আছে আসলে আমার বোন নেই হ্যাঁ তাহলে বলবে যে ইয়েস আই হ্যাভ আ লিটল ব্রাদার ঠিক আছে বলো Yes, I have younger brother. Okay. I am yeah. I'm কাকে মিস কেন শিশু ভাই বলতেছে যে মিস আপনি কি আমাকে পড়াবেন না আচ্ছা ঠিক আছে Thank you, Zayan and Tasnim. Miss, can you ask me another question?
No, baby, let everyone get chance. Shobai jeno chance pai. Tumi eka bolle to ar hobe na. Shobai ke bolte hobe, tai na? Tomar friends rao to shikhte hobe. Haan, tomader friends der o to shikhte hobe, help korte hobe. Ei to lokkhi bachcha. Thik ache. Ebar tahole ke bolte chay? Bolo to Azwa bolte chay, na Ashfi bolte chay? Ke bolte chay? Ami bolte chay. Ami. Ke? Ami. ও আদি বলতে চায়। আচ্ছা ঠিক আছে, আশফি কোশ্চেন করবে আর আদিয়ান হচ্ছে উত্তর দিবে। আচ্ছা আশফি কোশ্চেন করবে হচ্ছে আমি বলতেছি কোনটা কোশ্চেন করবে। আচ্ছা তুমি কোশ্চেন করবে তোমার ভালো বন্ধুকে বা হচ্ছে সবচেয়ে কাছের বন্ধুকে, এটা আদিয়ানকে জিজ্ঞাসা করো। আনমিউট ইয়োরসেলফ, আনমিউট ইয়োরসেলফ ফার্স্ট। তোমার ভালো বন্ধুকে বা হচ্ছে কাছের বন্ধুকে, এটা কোয়েশ্চেন করবা। কোয়েশ্চেন করো, কোয়েশ্চেন প্রশ্ন করতে হবে। Can I help to everyone? Question and answer. You want to just be my co-host today? You want to be my co-host today? Or assistant? Acha thik ache, ha Ashfi thik bolecho. Is it the question will be who is your best friend? Very good. But ektu jore bolte hobe jeno sobai shune. Okay, Zawada binte Rashid. Zawada binte Rashid, ha. Ebar oi je Israt er question and answer ta dao. Who is your best friend? Kibhabe uttor dibe? My best friend is Hania and Hamza. Very good. Okay, thank you, baby. Acha, ebar ke question korbe? ওকে হামিম কোয়েশ্চেন করবে। আচ্ছা ঠিক আছে হামিম, তুমি কোয়েশ্চেন করবে হচ্ছে যে বলো যে তোমার পোষা প্রাণী আছে কিনা। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। Have you got a pet? Very good, লক্ষ্মী বাচ্চা, এই তো হয়ে গেছে। এবার উত্তর দিবে হচ্ছে Yes, miss. হ্যাঁ উত্তর দাও, হ্যাভ ইউ গট আ পেট, এটার উত্তর দাও। নো আই হ্যাভেন্ট। ইয়েস, নো আই হ্যাভেন্ট। ভেরি গুড, থ্যাংক ইউ হামিম এন্ড আফফান। ওকে এবার আমরিন রওশন কোয়েশ্চেন করবে। আমরিন রওশন আফতাইকে কোয়েশ্চেন করবে। ওকে তুমি জিজ্ঞাসা করবে যে তোমার ফেভারিট খাবার কি, জিজ্ঞাসা করো আফতাইকে। ওকে ঠিক আছে। আচ্ছা এবার মিনার বেক আর রায়ান, মিনার বেক আর রায়ান কোয়েশ্চেন করবে। ওকে মিনার বেক কোথায়, হোয়ার ইজ মিনার বেক? ওকে ঠিক আছে, মিনার বেক কোয়েশ্চেন করবে হচ্ছে তোমার বাসার ঠিকানা কি সেটা জিজ্ঞাসা করো রায়ানকে। না না না, তুমি কোয়েশ্চেন করবে রায়ানকে, ইংলিশে কোয়েশ্চেন করো, ওকে কোয়েশ্চেন করো, প্রশ্ন করো। ইয়েস ভেরি গুড মিনার, হ্যাঁ এবার রায়ান উত্তর দাও। না না না, মাই অ্যাড্রেস ইজ বলবা, মাই অ্যাড্রেস ইজ বলো। মাই অ্যাড্রেস ইজ সোনাপুর। আচ্ছা ঠিক আছে, মাই অ্যাড্রেস ইজ হাউস নাম্বার রোড নাম্বার বলতে হবে এভাবে, ঠিক আছে? জাস্ট জায়গার নাম বললে হবে না, ঠিক আছে? অ্যাড্রেস বললে আমরা যদি কোনো বাসার ঠিকানা দেই তাহলে কি হবে? হ্যাঁ মাই অ্যাড্রেস ইজ বললে, ঠিক আছে? তোমার হচ্ছে বাসার ঠিকানা বললে তুমি কি শুধু বলতে পারবে আমি সোনাপুরে থাকি, তাহলে কি সবাই চিনে ফেলবে?
না আমাকে বাসার নাম্বার রোড নাম্বার এবং কোথায় থাকি সেটারও ঠিকানা বলতে হবে ঠিক আছে ওকে আচ্ছা সবাই এটা বাসায় প্র্যাকটিস থাকবে ঠিক আছে কোয়েশ্চেন করবা নিজে নিজে কোয়েশ্চেন করবা নিজে নিজে আনসার দিবা ঠিক আছে ওকে ম্যাডাম নেক্সট ক্লাসে কি আপনি পড়া নিবেন হ্যাঁ হ্যাঁ আমি নেক্সট ক্লাসে পড়া নিব ইয়েস ওকে আচ্ছা আমি তোমাদের আজকে ক্লাসটা একটু তাড়াতাড়ি শেষ করব বিকজ আই হ্যাভ টু অ্যাটেন্ড দ্য প্যারেন্ট মিটিং টুডে ঠিক আছে আমাকে একটু তাড়াতাড়ি শেষ করতে হবে না তোমাদের না বেবি অন্যদের প্যারেন্টস মিটিং ঠিক আছে এর জন্য একটু তাড়াতাড়ি ক্লাসটা শেষ করতে হবে ওকে আচ্ছা আজকে রিডল রিডল মিন্স ধাঁধা ঠিক আছে আসবি ওকে আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি ইট ইজ আ ফল কালার It is a fall color. It is not red or brown. It is not red or brown. It's fall color means hocche fall season ache na? Fall season. Summer, winter, fall. Boli na amra? Fall ta hocche tumar ye kal bole odeke. Spring er ye take bole. Pata jore jay. আচ্ছা আমাকে পড়তে দাও আগে পড়তে দাও প্লিজ এটা বাংলা বলে দেন আচ্ছা ওয়েট করো বেবি ইট ইজ এ ফল কালার ইট ইজ নট রেড অর ব্রাউন ইট ইজ অলসো দ্য নেম অফ এ ফ্রুট হোয়াট এম আই মিস অরেঞ্জ মিস আই নো দ্য অ্যানসার ঋষব অরেঞ্জ ইস অরেঞ্জ কে বললো প্রথমে জানি কে বলছে অরেঞ্জ সুরঞ্জন না এটা আমি ভেরি গুড সুরঞ্জন সবাই সুরঞ্জনকে হাতে তালি দেই Suranjan, very good. Very good. Yes. মানে এটা বলেছে এটা হচ্ছে তোমার একটা সিজনের কালার এটা তোমার লালও না সাদাও না No, I haven't live. আমার আজকে live নেই. I don't have a live today because we have a parent meeting, so we don't have a live today. আচ্ছা other parents Wednesday you have live you have a live no I don't have a live today আচ্ছা সবাই দেখো এটা আমি তোমাদেরকে একটা রিডিং প্র্যাকটিস দিচ্ছি এটা আমি একবার পড়ে দিচ্ছি বাসায় তোমরা প্র্যাকটিস করবে ওকে Raph is the dog I can't see Raph Raph can ওকে Raph the dog Raph is a dog Raph হচ্ছে একটি কুকুর I can see Rap. আমি Rap কে দেখতে পাচ্ছি আর দেখতে পারি Rap can tap me. Rap মানে tap করা মানে হচ্ছে এই যেভাবে ঠিক আছে মানে আদর করে দেওয়া ওকে Rap can yap and yap. Yap মানে হচ্ছে এরকম করা yes বলা এইভাবে নাড়াচাড়া করা এইভাবে I get Rap on my lap. Lap মানে হচ্ছে কোলে ঠিক আছে Rap has a nap on my lap. র‍্যাপ হচ্ছে ন্যাপ মানে হচ্ছে হাত মানে হচ্ছে কম ঘুম দেওয়া আমরা দুপুরবেলা যে অল্প একটু ঘুম দেই ওটাকে ন্যাপ বলে ঠিক আছে অল্প ঘুম দেওয়া র‍্যাপ হ্যাজ এ ন্যাপ অন মাই ল্যাপ মানে র‍্যাপ ঘুম দেয় আমাদের আমার কোলে সে একটা ছোট্ট ঘুম দেয় ওকে র‍্যাপ উইল নট ইয়াপ র‍্যাপ কি করবে না ইয়াপ করবে না র‍্যাপ উইল নট ট্যাপ র‍্যাপ তোমাকে ট্যাপও করবে না মানে হচ্ছে আলতো ভাবে বাড়িও দিবে না দেন র‍্যাপ উইল ন্যাপ এন্ড ন্যাপ র‍্যাপ শুধু কি করবে খালি ঘুমাবে আর খালি ঘুমাবে আমি নিচে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস বলতে পারি নিচে কে বলবে জায়ান ওয়াফি তাই আচ্ছা বলো র‍্যাপ ইজ এ পিগ র‍্যাপ ইজ এ ডগ ভেরি গুড র‍্যাপ ক্যান ট্যাপ মি ট্যাপ উইল এ ন্যাপ অন মাই বেড No, on my lap. এই যে দেখো কোলে শুবে not on my lap. Yes. Okay, ঠিক আছে. Lap will nap on my lap. আচ্ছা সবাই হোমওয়ার্ক লিখে নাও সবাই হোমওয়ার্ক লিখে নাও write it down in your copies যে হোমওয়ার্ক কি থাকবে তোমাদের আজকে যে ফিঙ্গার্স নেম গুলো শিখিয়েছি ওগুলোর স্পেলিং সব লিখে রাখবে খাতায় স্পেলিং সব লিখে রাখবে মিস
প্রতিদিন কি প্যারেন্টস মিটিং হবে না না বেবি তোমাদের প্যারেন্টস মিটিং হবে না আজকে আজকে অন্য ক্লাসে মিস আমাদের হ্যাঁ তোমাদের হয়ে গেছে কথা না বলি আমাকে কথা শেষ করতে দাও আমাদের বাবা আমাদের কি প্রতিদিন প্যারেন্টস মিটিং হবে না আমি তো বলেছি না আজকে অন্য ক্লাসের প্যারেন্টস মিটিং হবে নট তোমাদের তোমাদেরটা হয়ে গেছে ওকে আচ্ছা আমি হোমওয়ার্ক লিখছি তোমরা হচ্ছে ফিঙ্গারস নেম গুলো খাতায় লিখবে একবার তারপর কোয়েশ্চেন গুলো বাসায় নিজে নিজে আবার বলা প্র্যাকটিস করবে মার সাথে প্র্যাকটিস করবে না হয় ছোট বড় ভাই বড় বোন থাকলে বা ফ্যামিলি বাবার সাথে যে কারো সাথে প্র্যাকটিস করবে বলাটা আর খাতা একবার লিখে ফেলবে ঠিক আছে আর এটা দিয়ে তোমরা ভিডিও করবা কি করবা ভিডিও মেক করবা যে তুমি কোয়েশ্চেন করছো ধরো তোমার বাবাকে বা মাকে কোয়েশ্চেন করছো তোমার মা উত্তর দিচ্ছে বা ফিঙ্গার দিয়ে যে এরকম বলবে যে হোয়াটস ইওর অ্যাড্রেস মাই অ্যাড্রেস ইজ দ্যাট ওকে হু ইজ ইওর বেস্ট ফ্রেন্ড মাই বেস্ট ফ্রেন্ড তোমরা চাইলে কি করতে পারো ফিঙ্গারের মধ্যে বিভিন্ন জিনিস ড্র করে নিতে পারো ঠিক আছে কলম দিয়ে বা কালার পেন দিয়ে ড্র করে নিতে পারো যে এটা হচ্ছে আদিয়ান আর এটা হচ্ছে আশফি এভাবে করে যে প্র্যাকটিস করতে পারো ঠিক আছে এভাবে ভিডিও মেক করবা কোয়েশ্চেন গুলো নিজে নিজে প্র্যাকটিস করবা দেন উত্তর গুলো বের করবা ওকে এটা হচ্ছে তোমাদের বাড়ি কাজ থাকবে ওকে এভরিওয়ান ক্লিয়ার নাও ইয়েস মিস ওকে ইয়েস মিস ওকে সাইন ইউর স্মাইলি অন মাই হ্যান্ড ইয়েস লাইক দিস ভেরি গুড জায়ান ভেরি গুড ঠিক আছে আল্লাহ হাফেজ দেন সবাই ভালো থাকবে টেক কেয়ার